सेलिम पर टंग दियो इसका नाम है क्या कल लिखना नहीं सुधार लग चांद लगा আমি কি তাই করব কি রিপোর্টার কোন মোবাইল নিয়ে আর जो সে কম ও কোনা তো রয় তো ঠিক আছে আমি গরম লাগে না না পড়ি যাব বো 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 এবার এইলা না ওলা ওলা যে স্লিপ খাজি না সুরিবো আমি দিরো তুমি চাও না কোতে ইয়াই আমার স্পাইস আর তাই না ডিউটি করছ জয় পুরো তো তুমি লোগে देखो वो देखो रे भाई खाइबार লাগি কিলা রেডি হইছো নকল ওলা কা এনজয় করো ফটো তুলো তবে বন্ধু কাজে বাদে কি দেখি একটা সিগারেট আছে নাজু ভাই একটা তবে ফটো তুলো দাও নাজু ভাই সবার ফটো তুলো সবার ফটো তুলো নাজু ফটো তুললাম সাবে আদ দিয়া সবে উবা ফটো তুলি একটা একটা মিনিট পর আমরা দেখাই এই তোবাই করিবা লাগছে ইগো হাড্ডিও তো গই হইতে না আমি তাই কি চিন পটা এ ও নো ফয়সালা তুমি কি দাস লাই ওইলা আমরা কি দাস তুমি কি দাস লাই আমি হলাম অর্গানাইজার ওকে জাহাঙ্গীর তুমি কি দাস লাই আমি পরামর্শদাতা পরামর্শদাতা সেদিন ভাই তুমি কি দাস লাই আমি খাইব সাইন দাও তি কুটুম তাই না